যেদিকে চোখ যায় শুধু পানি আর পানি। অতিবৃষ্টিতে ডুবে গেছে রাস্তাঘাট, ঘরবাড়ি, গ্রামের পর গ্রাম। বানের তোড়ে ভেসে গেছে মাথার উপরের ছাউনিটাও। এমন ভয়াবহ বন্যার দৃশ্য গত 1.5 যুগে দেখেনি সিলেটবাসী। ধনী গরিব, উঁচু নিচু, ধর্ম বর্ণ সবাই সমান কাতারে। সব হারিয়ে নিঃস্ব এখন অসহায় মানুষ। দুমুঠো ত্রাণের আশায় দিন পার করছেন হাজারো ক্ষুধার্ত মানুষ। এমন পরিস্থিতিতে দুর্গম এলাকায় যখন পুছে না কোনো সহযোগিতা, তখন নিঃস্ব অসহায় মানুষগুলোর কি হয় একবার অনুভব করে দেখুন তো কেমন লাগে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই সকলে জানেন বন্যা পরিস্থিতি সম্পর্কে। আজকে কথা বলতে চলেছি বন্যা পরিস্থিতি নিয়ে। আমাদের দেশের বন্যার কারণ ও তার সমাধান নিয়ে কিছু তথ্য শেয়ার করব আপনাদের সাথে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকুন। আশা করি হতাশ হবেন না, ভালো কিছু জানতে পারবেন। হাওর এলাকার জলাভূমি 1988 সাল থেকে 2006 সালের মধ্যে 40 ভাগ কমে যায় এবং 2006 থেকে 2020 সালের মধ্যে আরো 37 ভাগ কমে গিয়ে এখন প্রায় 13 ভাগ এলাকা অবশিষ্ট আছে। এর বিপরীতে হাওর এলাকায় বিল্ট আপ এরিয়া বা নাগরিক স্থাপনা নির্মিত এলাকা 2006 সালে 2.2 গুণ, যা 2020 সালে এর চেয়েও 3.8 গুণ বৃদ্ধি পায়। হাওর অঞ্চলের বিভিন্ন জেলার মধ্যে 1988 সালের তুলনায় 2020 সালে শুষ্ক মৌসুমের জলাভূমির পরিমাণ সিলেটে 75 ভাগ, সুনামগঞ্জে প্রায় 80 ভাগ, নেত্রকোনায় প্রায় 90 ভাগ, কিশোরগঞ্জে প্রায় 85 ভাগ, ব্রাহ্মণবাড়িয়ায় প্রায় 70 ভাগ, হবিগঞ্জে প্রায় 90 ভাগ এবং মৌলভীবাজারে প্রায় 70 ভাগ হ্রাস পেয়েছে। পাশাপাশি হাওর এলাকায় পতিত জমি, কৃষি জমি ও বনজ এলাকাও আশঙ্কাজনকভাবে কমেছে। ইনস্টিটিউট ফর প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্ট বা আইপিডি এর গবেষণার তথ্য বলছে 1998 সালে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া জেলার হাওরে জলাধার ছিল 3026 বর্গ কিলোমিটার, যা 2020 সালে কমে দাঁড়িয়েছে মাত্র 399 বর্গ কিলোমিটার। অন্যদিকে জলাধারে গড়ে উঠেছে অবকাঠামো। 1998 সালে হাওর অবকাঠামো এলাকা ছিল 988 বর্গ কিলোমিটার এবং 2020 সালে তা বেড়ে দাঁড়িয়েছে 3840 বর্গ কিলোমিটার। কতটুকু জায়গা কমেছে চিন্তা করেছেন? এসব হাওর এলাকায় 1998 সালে বনাঞ্চল ছিল 4 বর্গ কিলোমিটার এবং 2020 সালে তা কমে হয়েছে 0.2 বর্গ কিলোমিটার। 1988 সাল থেকে হাওরের শুষ্ক মৌসুমের জলাভূমির পরিমাণ প্রায় 5 ভাগের 1 ভাগ হ্রাস পায় এবং বাকি 4 ভাগ জলাভূমির জমিতে জায়গা ভরাট করে সেখানে রাস্তা সহ বসতবাড়ি, সরকারি বেসরকারি স্থাপনা নির্মাণ করা হয়েছে। হাওর এলাকার উল্লেখযোগ্যভাবে জলাভূমি ধ্বংস হয় 2000 থেকে 2013 সময়কালে। বিগত 32 বছরে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের 7 জেলার হাওর অঞ্চলের শুষ্ক মৌসুমের জলাভূমির পরিমাণ কমেছে শতকরা প্রায় 80 ভাগের বেশি। ফলে হাওর এলাকায় মৌসুমী বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলের কারণে সৃষ্ট পানি ধারণ করার প্রাকৃতিক ক্ষমতা মারাত্মকভাবে কমে যাবার কারণে এই এলাকায় নিয়মিতভাবে বন্যা দেখা যাচ্ছে। দেশের সিলেট, সুনামগঞ্জ সহ উত্তর পূর্বাঞ্চলের অতি সাম্প্রতিক বন্যায় ভয়াবহতা ও ব্যাপকতার পেছনে অতিবৃষ্টির পাশাপাশি হাওর এলাকার জলাভূমি বিনষ্ট হয়ে যাওয়ার দায় রয়েছে অনেক। হাওর অঞ্চলের বর্তমান আয়তন যাতে আর 1% না কমে তার জন্য ডিজিটাল মনিটরিং এর ব্যবস্থা করতে হবে, যাতে একটি নির্দিষ্ট সময়কাল পর পর ইমেজ অ্যানালাইসিসের মাধ্যমে এর পরিবর্তন বোঝা যায় এবং সে অনুসারে কর্তৃপক্ষ ব্যবস্থা নিতে পারে। হাওর এলাকার মহাপরিকল্পনা, সরকারি আইন এবং বিধি বিধানের যথাযথ বাস্তবায়নের মাধ্যমে হাওর অঞ্চল সংরক্ষণে সচেষ্ট হতে হবে। এবারের বন্যার কারণ যদিও অতিরিক্ত বৃষ্টিপাত, জলবায়ুর পরিবর্তনের কারণে সর্বোচ্চ কতটুকু বৃষ্টি হতে পারে তার একটা সম্ভাব্য প্রজেকশন ও হাওর এলাকার জল ধারণ করার সক্ষমতা জানা থাকলে এরকম অনাকাঙ্ক্ষিত দুর্যোগ মোকাবেলা আমাদের জন্য সহজতর হবে। হাওর অঞ্চলের জন্য সেখানে কতটুকু রোড দরকার, ডিমান্ড অ্যানালাইসিস এবং ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের মাধ্যমে ইন্টিগ্রেটেড পদ্ধতিতে মাস্টার প্ল্যান তৈরি করে পরিবেশ রক্ষার পাশাপাশি সেখানকার জীবন মানের উন্নয়ন করতে হবে। হাওর এলাকা রক্ষা ও প্রাকৃতিক পানি প্রবাহ ব্যবস্থা পুনরুদ্ধার করা এবং মানুষের সচেতনতা বৃদ্ধি ও স্থানীয় প্রশাসন সহ সংশ্লিষ্ট সংস্থাগুলোর যথাযথ তদারকির মাধ্যমে হাওর অঞ্চল কিছুটা হলেও রক্ষা করা সম্ভব। 2012 সালে হাওর এলাকার মহাপরিকল্পনা প্রণয়ন হবার পর এই ধ্বংসের পরিমাণ কিছুটা কমতে থাকে। সিলেটে বন্যা কবলিত এলাকা পর্যবেক্ষণ শেষে প্রধানমন্ত্রী বলেন, সিলেট অঞ্চলে মাটি উঁচু করে আর কোনো রাস্তা করা হবে না, এলিভেটেড রাস্তা হবে। এলিভেটেড রাস্তা হলে সেটা সহজে নষ্ট হয় না, বন্যার মতো দুর্যোগে যাতায়াতেরও সুবিধা হয়।
সিলেট সহ অন্যান্য বন্যা কবলিত এলাকায় মানুষের দুর্ভোগ লাঘবে হেলিকপ্টারে করে দুর্গম এলাকায় পৌঁছে দেওয়া হচ্ছে ত্রাণ। আইন শৃঙ্খলার দায়িত্বে থাকা দেশের সব বাহিনী দুর্গত মানুষের পাশে দাঁড়াতে সাধ্যমতো চেষ্টা করছে। এই কাতারে পিছিয়ে নেই দেশের সাধারণ মানুষ সহ দেশের অনেক পরিচিত মুখ, যে যার মতো করে অসহায় মানুষের পাশে থাকার সর্বোচ্চ চেষ্টা করছে। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যদি করে থাকেন, থ্যাংক ইউ সো মাচ।